পথ হারিয়ে ফেলা, ক্ষুধার্ত তৃষ্ণার্ত এক নিজেই নিজের কাছে সব হারিয়ে ফেলা, হেরে যাওয়া পথিক অন্ধকার হাতড়ে লক্ষ্যহীনভাবে অলক্ষ্যেই চলেছিল। কিছু যাওয়ার ইচ্ছে বিলীন, কিছু পাওয়ার স্বপ্ন স্বপ্নাতীত। যেন মৃত্যুই একমাত্র জীবন্ত হয়েছিল তার জীবনে। যা পাওয়ার অঙ্ক শেষে নিষ্প্রাণ এক পাথর ছাড়া আর কিছুই নয় সে। পথিক আনন্দেও হাসে, দুঃখেও হাসে, কান্না পেলেও হাসে, শূন্যেও হাসে, আর প্রাপ্তিতেও। এমনই নিষ্প্রাণ পাষাণ সে। হঠাৎ একটু আলো কোথা থেকে ওই অন্ধকারে প্রবেশ করলো। অন্ধকার আর অন্ধকারই যার জীবন, এমন আকস্মিক আলোর প্রবেশে হকচকিয়ে গেল সে। যে আলো হতে চিরকালের জন্য নির্বাসিত, সে কিভাবে তার দেখা পাওয়া যেতে পারে? কিছু অভিশাপ, কিছু ভবিতব্য মিথ্যে হতে পারে না। তবু কেন এই আকস্মিকতা? কি এর পরিণাম? আলো সুন্দর, মায়াবী। কোনোভাবেই পথিক পারল না তা অবজ্ঞা করতে। তাকে জড়িয়ে নিল নিজের সাথে, অনন্য। অন্ধকার আর গাঢ় অন্ধকার আর আলো একে অপরের সাথে মিশে এক অপরূপ আলো আধারই তৈরি করেছে। সে আলো আধারী আশ্চর্য সুন্দর, অপূর্বতার রূপ। তার মায়া থেকে বেরিয়ে আসা অসম্ভব। জড়িয়ে ধরলো একে অপরকে তারা। এই প্রেম মুহূর্ত তৈরি করলো। প্রতিটা মুহূর্ত জুড়ে তৈরি হলো একটা মায়া, একটা টান, একটা অনুভূতি, একটা সময়। পথিক ভুলে গেল নিজেকে, ভুলে গেল নিজের অবশ্যম্ভাবী অভিশাপকে, আগত অনিবার্য ভবিতব্যকে। আলোয় আর আলোয় সে মোহিত। তুমি সেই যে বাঁচতে শিখিয়েছিলে নতুন করে, রামধনু 7টা রঙে রাঙিয়ে দিয়েছিলে মুহূর্তকে, পাথরেও পদ্ম ফুটিয়েছিলে, হাসতে শিখিয়েছিলে, সময়কে থমকে দিয়েছিলে, আর অভিশাপকেও আশীর্বাদ করেছিলে। তবু কালের নিয়মে পথিক বিদায় নেবে, শুধু জানিয়ে যাবে তুমি ঈশ্বর, তার চেয়ে কিঞ্চিত কম নও। এই গাঢ় অন্ধকার আজীবন তপস্যায় থাকবে তোমার মঙ্গল কামনায়, আজীবন ভালোবাসবে, প্রার্থনায় রাখবে। তবু যদি ছুঁতে ইচ্ছে হয়, অন্ধকারকে স্পর্শ করো। আমার অবয়ব তোমার বুকে মুহূর্তে মিশে যাবে।